মাগো মাগো, জীবনে প্রথমবার তোমার কথার অবাধ্য হলাম। তুমি আমাকে ক্ষমা করবে কিনা জানি না, তবে তুমি স্নেহ মমতার প্রতিমূর্তি হয়ে আমার হৃদয়ের মাঝখানে বিরাজ করবে গো মা, আমার হৃদয়ের মাঝখানে বিরাজ করবে। তোমার কথা ভেবে ভেবে হয়তো রাতের ঘুমটাই চলে যাবে। জীবনে চলার পথে প্রতিটি বাকি শুধু তোমার স্মৃতি আছে পড়বে। তবু সবকিছুকে হাসি মুখে মেনে নিয়ে আমি যাওয়ার বেলা শুধু একটাই কথা বলবো, আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। একাকী আধার ঘরে তোমাকে মনে করে দু চোখের জলে ভাসবো না। আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। একাকী আধার ঘরে তোমাকে মনে করে দু চোখের জলে ভাসবো না। আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। বুঝবে সে ভুল তুমি, ভেঙে যাবে অভিমান, আমার জীবন যাবে হবে চির অবসান। বুঝবে সে ভুল তুমি, ভেঙে যাবে অভিমান, আমার জীবন যাবে হবে চির অবসান। সুখটুকু মুছে দিয়ে বিরহী মন নিয়ে কষ্ট লুকিয়ে আর হাসবো না। আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। একাকী আধার ঘরে তোমাকে মনে করে দু চোখের জলে ভাসবো না। আজ আমি সব ছেড়ে চলে যাব বহু দূরে, কোনদিন ফিরে আসবো না। আজ আমার জন্মদিন। আজকের এই দিনে আমাদের বাড়িতে কত গেস্ট আসতো, কত আনন্দ হই হুল্লোড় করে কেক কাটা হতো। কিন্তু আজ সেই সবকিছুই অতীত। যে বাবা আমার ওই জন্মদিনের তারিখ ভুলে যাবে বলে ক্যালেন্ডারে দাগ কেটে রাখতো, সেই বাবাই আজ আমায় ভুলে গেছে। ভুলিনি গো দিদিমণি, তোমার জন্মদিনের কথা একদম ভুলিনি। তাই তো তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে অনেক খুঁজে খুঁজে আমি এখানে চলে এলাম। বাসু, বাসু তুই এসেছিস, এসেছিস বাসু, তুই এসেছিস। এ কি রে তোর হাতে, এটা কি? মা কালী পুজোর ফুল গো দিদিমণি। এই ফুল কপালে ঠেকালে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তোকে কে বলেছে যে আমি দুঃখ কষ্টে আছি? আমি তো অনেক সুখে আছি রে বাসু, অনেক সুখে আছি।
তোমাকে দেখে আমি বেশ বুঝতে পারছি তুমি একদম সুখে নেই। বাসু, তোমার চেহারা অনেক বদলে গেছে। আজ যে শাড়িটা পরে রয়েছো তার থেকে অনেক দামি দামি পোশাক তুমি পরতে, অনেক অনেক ভালো সেজে থাকতে। তখন যে আমি বড়লোক বাবার মেয়ে ছিলাম, আর এখন আমি গরিব স্বামী স্ত্রী, তাই সে আমাকে যে সাজে সাজিয়েছে আমি তাতেই খুশি রে বাসু। হ্যাঁ, একটা কথা বলবো, রাখবে দিদিমণি? বল না, কি কথা? এই ছোট মুখে বড় কথা। আমি তোমার বেতনে জমানো টাকা থেকে তোমার জন্য কিছু টাকা এনেছিলাম। সেই টাকা দিয়ে তুমি কিছু একটা কিনে নিও দিদিমণি। মনে করো না, মনে করো তোমার জন্মদিনে এই গরিব ভাইয়ের দেওয়া একটা ছোট্ট উপহার। না রে বাসু, এই মুহূর্তে না আমি তোর কাছ থেকে কিছু নিতে পারবো না। তবে হ্যাঁ, যেদিন আমার প্রয়োজন হবে সেদিন কিন্তু আমি ঠিক চেয়ে নেবো। দিদিমণি! এই বাসু, তুই আমার জন্য তো মাখালি ফুল এনেছিলি বলে। হ্যাঁ, এনেছি তো। কই দিলি কোথায়? দিচ্ছি, দিদা। দে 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 দে। এনো, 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 এনো। এই দেখেছিস বাসু, এই কথা কথা না একটা কথা জিজ্ঞেস করতে বলে গেছি রে। কি কথা গো দিদিমণি? ওই বলছিলাম যে ওই বাবা বাবা কেমন আছে রে? যে মানুষটা দিনরাত তোমায় অভিশাপ দিচ্ছে, তোমার ক্ষতি করতে চাইছে, তুমি তারই খোঁজ করছো। তবু তবু তো সে আমার বাবা। না, বাবা নয়, তিনি একটা কসাই। বাসু, যে বাবা মেয়ের জন্মদিনের কথা মনে রাখে না, মেয়ের জন্মদিনে একটিবার শুভেচ্ছা পর্যন্ত দিতে আসে না, সে শুধু কসাই নয়, সে একটা অমানুষ। বাসু, তোর এত দুঃস্পর্ধা, তুই আমার সামনে দাঁড়িয়ে আমারই বাবার নামে আজে বাজে কথা বলে যাচ্ছিস। এই বেরো বেরো, বলছি এখান থেকে বেরিয়ে যাও। দিদিমণি, আমি বুঝতে পারিনি গো দিদিমণি, যে মানুষটা তোমাকে এত ঘেন্না করে, তাকে যে তুমি দেবতার আসনে বসিয়ে রেখেছো, তা আমি বুঝতে পারিনি গো দিদিমণি, তা আমি বুঝতে পারিনি। ওরে বাসু, যে আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, সে আমাকে যাই ভাবুক না কেন, তবুও তো সে আমার কাছে আমার দেবতা। দেবতা নেই রাজন্যা, দেবতা নেই। তাই যদি থাকতো তা তোমার জীবন থেকে সুখ আর হাসি মিলিয়ে যেত না। দুঃখ আর হতাশা জেলে বন্দী হয়ে ম্লান হয়ে যেত না তোমার খুশি রঙে রাখা জীবনটা। তোমার ভালোবাসার রামধনুর রং যার জীবনটাকে রাঙিয়ে দিয়েছে, তার কাছে যে কোনো রঙে বিবর্ণ হয়ে যায় রাজু। রাজন্যা, এই যাক, ভালোই হয়েছে তুমি এসে গেছো। এতক্ষণ না আমি তোমার কথাই ভাবছিলাম। কি ভাবছিলে রাজন্যা? বলে কি ভাবছিলে? একজন অপদার্থ মানুষকে স্বামী হিসেবে মেনে নিয়ে নিজেই নিজের কষ্টের বাড়ি তুলছো, তাই না? কে বললো যে তুমি অপদার্থ? তোমার মতো যোগ্য স্বামী কজন মেয়ের ভাগ্যে জোটে বলে তো? সেদিনকে যদি দয়া করে না তুমি আমাকে আশ্রয় দিতে, তাহলে তো এই পৃথিবী থেকে আমার নামটা কবেই মুছে যেত। রাজন্যা, এই শোনো না, বলছি আজকে না একটা ওই বিশেষ দিন, তা সেই দিনটা কি নিশ্চয়ই তুমি জানো। বিশেষ দিন? হ্যাঁ। কই না তো। এই আর কি করো না তো, তুমি তো জানো। না, আমি সত্যি জানি না। তুমি সত্যিই জানো না? আমি জানি না, জানি না, জানি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে আমি ভাবলাম হয়তো তোমার ওই মনে থাকতে পারে। কেন মনে থাকবে না রাজন্যা? বলি কেন মনে থাকবে না? আজ আমার জীবনের সবচেয়ে বড় দিন। আজ আমার রাজন্যার শুভ জন্মদিন। রাজু, তোমার মনে ছিল? আরে কেন মনে থাকবে না রাজন্যা? বলি কেন মনে থাকবে না বলো তো? আমি নিজের চোখে দেখেছি না, তবে জন্মদিনের দিনটা তো বাবা কত ঘটা করে পালন করতেন, কত সুন্দর সুন্দর সব রান্না বান্না করা হতো, কত সুন্দর অনুষ্ঠানের মধ্যে কেক কেটে জন্মদিনটা পালন করা হতো। কিন্তু এমনই হতভাগ্য স্বামী তোমার, তোমাকে দিবার মতো আমার কাছে কিছুই নেই। রাজন্যা, কোথায় তুমি রাজার ঘরের মেয়ে আর কোথায় একটা সাধারণ মানুষ? তাই বলছি, তুমি যদি আজকে ওই বাবার বাড়িতে থাকতে না, তাই তো জন্মদিন অনুষ্ঠানটা একদম ধুমধাম করে পালন করা হতো। তাতে কি হয়েছে গো? তুমি যে আমার জন্মদিনটা মনে রেখেছো, এটাই আমার কাছে পরম প্রাপ্তি, এটাই আমার কাছে সেরা উপহার। উপহার? এই উপহার বলতে কিন্তু একটা কথা মনে পড়ে গেল রাজন্যা। আমি না তোমার জন্য একটা ওই উপহার এনেছিলাম। ও মা, তাই নাকি? তা এতক্ষণ বলোনি কেন? কি উপহার এনেছো গো? না, আমার তেমন কিছু নাই, তোমাকে দিতে না আমার আমার ভীষণ লজ্জা করছে। আহা, এটা আবার কেমন কথা? রাজন্যা, আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। অভাব আমার সঙ্গে খেলা শুরু করেছে, আর সেই খেলায় আমি সম্পূর্ণভাবে পরাজিত। তাই তোমার জন্য আমি বিশেষ কিছু আনতে পারিনি। আসলে আমার কাছে তেমন করে ওই টাকা ছিল না, তাই ওই টিফিনের টাকাটা বাঁচিয়ে আমি তোমার জন্য এই সস্তা ইমিটেশনের এই মঙ্গলসূত্র হারটা এনেছিলাম। টিফিনে টাকা বাঁচিয়ে মানে?
তুমি তুমি সারাদিন কিচ্ছু খাওনি? তুমি কি গো? রাজন না, এইটা সস্তার হার বলে তোমার খুব একটা পছন্দ হয়নি, তাই না? উপহার কোনোদিনও সস্তা হয় না রাজু। লাখ টাকা মূল্যের উপহার আর 1 টাকা মূল্যের উপহারের অনুভূতি যে আমার কাছে সমান। কিন্তু আমি কেমন করে ভুলি রাজন না, যে মেয়েটা লাখ লাখ টাকা উপরের মাঝখানে দিকে সাজিয়ে রাখতো, তার হাতে যে সস্তায় মিটেছে হাতটা বড্ড বেশি বেমানান। কে বলে আমি রাজকন্যা? আমি তো একজন সাধারণ পরিবারের গৃহবধূ। ওই বাবার বাড়ির মোজাইক করা মেঝের চেয়ে স্বামীর মাটির বাড়ির নিকোনো উঠোন আমার কাছে না অনেক বেশি সুন্দর। রাজন না, বাবার কিনে দেওয়া সিল্কের শাড়ির চেয়ে স্বামীর নিয়ে আসা সুতির শাড়ি আমার কাছে না অনেক বেশি দামি। রাজন না, আর বাবার কিনে দেওয়া লাখ টাকা মূল্যের হিরের নেকলেসের চেয়ে স্বামীর নিয়ে আসা সস্তার ইমিটেশনের মঙ্গলসূত্র আমার কাছে অনেক বেশি ভালোবাসা জড়া। রাজন না, রাজু, হ্যাঁ? আর কেন দূরে দাঁড়িয়ে আছো বলো তো? এসো না, নিজের হাতে করে এই মঙ্গলসূত্র আমায় একবার পরিয়ে দাও দেখি। তুমি পড়বে রাজন না? হ্যাঁ। তুমি সত্যি বলছি পড়বে? হ্যাঁ। আরো একটা জিনিস কিন্তু তোমার জন্য আছে রাজন না। হ্যাঁ, আরো একটা জিনিস। আরো একটা জিনিস, আমি তো নিজের চোখে দেখেছিলাম না, তবে জন্মদিনের দিনে ওই কত সব বড় বড় কেক কাটা হতো। আমার তো তেমন কোনো সামর্থ্য নেই, তাই তোমার জন্য ওই বড় কোনো কেক আনতে পারিনি। আমি আমি এই কেকটা এনেছিলাম, তুমি কাটবে রাজন না? তুমি আমার জন্য এই কেকটা নিয়ে এসেছো? বাপুজি, সত্যি করে বলো তো, তুমি কে? মানুষ না দেবতা? আমি তো ড্রাইভার। বাবা, দাও, তুমি একবার যা তা। এই রাজন, এই তুমি কেকটা কাটো, আমি সব ব্যবস্থা করেছি, তুমি খালি ব্যাগটা একবার দাও। তুমি এসো এসো এসো, তুমি দাও দাও দাও। বলছি সবই তো হলো, কিন্তু এই মঙ্গলসূত্রটা পরে আমাকে কেমন লাগছে কই সেটা তো একবারও বললে না। দারুণ সুন্দর লাগছে। এই তোমাকে দিব্য দৃষ্টি আছে নাকি গো? হ্যাঁ, ভালো করে দেখলেই না আমার দিকে আর বলে দিলে দারুণ সুন্দর লাগছে। এই তোমার দিকে তাকাতে গেলে না ভীষণ ভীষণ লজ্জা লাগে। বউয়ের দিকে তাকাতে লজ্জা লাগছে? এই আমার দিকে তাকাতে যদি তোমার লজ্জা করে, তাহলে তুমি আমার সাথে সংসারটা করবে কেমন করে? আরে বাবা, সেটাই তো বুঝতে পারছি না। এই তোমার দিকে তাকাতে গেলে না আমার আগেকার কথা সব মনে পড়ে যায়, যেন মনে হয় আমি তোমার বাড়ির ড্রাইভার আর তুমি আমার মালকিন। আর তখনই সংকোচে বেড়া জালে আমার এই চোখ দুটো আটকে যায়। ও তাই বুঝি? তাহলে আমি যখন ওই রান্নাঘরে বসে রান্না করি, তখন তুমি ওই জানলার আড়াল থেকে আমার দিকে তাকিয়ে থাকো কেন? আমি আড়াল থেকে শুনি ওই পূর্ণিমার চাঁদে আলোচ্ছে আমার প্রিয়া জ্যোৎস্নামাকা হাসি মুখখানি কতখানি সুন্দর, সেটা আমি পরখ করে দেখি। আকাশে যখন ওই মেঘ জমি টাপুর টুপুর করে বৃষ্টি পড়ে, তখন তুমি ওই থামের আড়াল থেকে আমার দিকে তাকিয়ে কেন থাকো শুনি? আমি কান পেতে শুনি ওই আকাশ থেকে ঝরে পড়া টাপুর টুপুর বৃষ্টির আওয়াজের চেয়ে আমার প্রিয়তমার গুনগুন করে গাওয়া গান কতখানি সুমধুর। এই যে অনেক হয়েছে, হ্যাঁ, সারাদিন কিন্তু পেটে কিচ্ছু পারেনি। চলো খেয়ে নেবে, চলো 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 চলো, এসো এসো এসো, ঘরে এসো। আচ্ছা বলছিলাম ওই আমি কিছু বলছি তো নাকি? হ্যাঁ, করে কি দেখছো বলো তো? দেখছি তুমি কত সুন্দর।
সে তো বটেই, কিন্তু তার চেয়েও কিন্তু বেশি সুন্দর আমার এই বর। এই আমি? এ না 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 না, সত্যি, না, না, ধুর, না। তুমি বিশ্বাস করতে চাই না। তুমি আমার হৃদয়ের ফুলদানিতে ভালোবাসার সেরা উপহার। আর তুমি আমার প্রেম যমুনায় আসা খুশির জোয়ার। তুমি আমার জীবন বিনায় হারিয়ে যাওয়া সুর গান। আর তুমি আমার সেই গানে লিপি লয় আর তাল। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে তুমি আছো সারা আমার প্রাণে, স্বপ্ন ধরানো অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে তুমি মোর জীবনে সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনে সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। আমারে তোমার মনের মাঝে ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে লা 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 লা।